খুলনা নগরীর ডালমিল মোড় এলাকায় একসময় মুরগিতে পরিপূর্ণ থাকা এই খামারটি এখন খালি পড়ে রয়েছে। আর্থিক ক্ষতির কারণে গত এক বছরে জেলায় বন্ধ হয়ে গেছে ৫ শতাধিক মুরগির খামার। খামারিদের দাবি, বছরের ব্যবধানে মুরগি পালনের জন্য বাচ্চাসহ প্রয়োজনীয় সব ধরনের খাবার, ওষুধের দাম বেড়েছে দ্বিগুণ, বেড়েছে শ্রমিক মজুরিও। সব মিলিয়ে আগের তুলনায় উৎপাদন খরচ দ্বিগুণের বেশি বাড়লেও সে তুলনায় ডিম ও মুরগি বিক্রিতে প্রত্যাশিত দাম পাচ্ছেন না তারা। রুমও ছিল তার, কোনো দিকেই পারতেছে না ব্যবসা করতে। খাবারের দাম বেশি বলে ডিমে বেশি লস হচ্ছে। কর্মচারী বেতন, কারেন্ট বিল, ঘর ভাড়া দিয়ে বর্তমান চলতেছে না ফার্ম। বাকি খাওয়ানোর কারণে ওই ডিলাররা পরে আবার মুরগি মরে গেলে ওই টাকার জন্য চাপ দেয়, এর জন্য খামারিরা আর কি এই বন্ধ করে দেয় খামারগুলো। অসুখ বিসুখ হলে মুরগির তো টিকায় রাখা যায় না, এই জন্য তো অনেকে হয়ে যায়, ডাউনে নেমে যায়। অনেক রকম ফ্যাসিলিটি সরকার দিয়ে থাকে, কিন্তু সেটা কোম্পানিরা সেই সুযোগটা পেয়ে থাকে, কিন্তু আমাদের পর্যন্ত দেখা যাচ্ছে আমরা যারা নতুন উদ্যোক্তা তাদের পর্যন্ত ফ্যাসিলিটিটা আসে না। এ শিল্প টিকিয়ে রাখতে ভোক্তাদের পাশাপাশি উৎপাদকের স্বার্থও দেখার দাবি ব্যবসায়ী নেতার। খাবারের 100 গুণের বেশি বেড়েছে, কিন্তু আমি ডিম আমার পণ্য এটা কিন্তু 100 গুণ তো দূরের কথা, আরও কমছে। তাহলে এরা বাঁচবে কি করে? 1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার। তবে খামারিদের ন্যায্য মূল্য নিশ্চিতে উৎপাদিত পণ্য বিক্রির নির্ধারিত স্থান তৈরির পরিকল্পনার কথা জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। ডিম দুধের জন্য আমরা গল্লামারিতে এখন যেখানে কষাইখানা আছে ওই জায়গাটা আমরা মেহরমাদা ছেড়ে দেবে আমাদের জন্য একটা স্থায়ী মার্কেট। সেটা করলে আমাদের প্রান্তিক পর্যায়ে চাষিরা যে তারা যে দাম কম পাচ্ছে, তারা যে লস খাচ্ছে, সেই জিনিসটা তারা উত্তরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমানে খুলনায় নিবন্ধিত অনিবন্ধিত ৪,৯৫২টি মুরগি খামার রয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।